এক ছিল রাজ্য, নাম তার রূপনগর। পাহাড় ঘেরা সেই রাজ্যের রাজপ্রাসাদে থাকত এক রাজকন্যা, নাম তার ঝিলমিল। সকালবেলা সূর্যের আলো পড়লে যেমন জলে ঝিকিমিকি করে, ঝিলমিলের হাসিটাও তেমন ঝলমলে ছিল। ঝিলমিলের সবচেয়ে প্রিয় জায়গা ছিল তার ফুলের বাগান। সেখানে রঙিন গোলাপ, বেলি, জুঁই, শাপলা সব যেন হাসি মুখে তাকিয়ে থাকত তার দিকে। প্রতিদিন সকালে সেই ফুলদের সঙ্গে কথা বলতো, জল দিত, গান গাইত। একদিন ভোরে যখন শিশিরে ভিজে আছে পাপড়িগুলো, ঝিলমিল শুনল এক অদ্ভুত ফিসফিসানি। ফুলগুলো যেন আসলেই কথা বলছে। তারা মৃদুস্বরে বলল, রাজকন্যা, আমাদের রাজ্যে এক গুপ্ত রহস্য লুকিয়ে আছে, বনের গভীরে, যেখানে সূর্যের আলো ঢোকে বা। ঝিলমিলের চোখে তখন কৌতূহলের ঝিলিক। পরদিন সে নিঃশব্দে বনের পথে হাঁটতে লাগল। বনের ভেতর যত এগোয় ততই বাতাস ভারী, গাছপালা ঘন, আর দূর থেকে ভেসে আসছে নদীর কলকল শব্দ। হঠাৎ সে দেখতে পেল মাটির নিচে লুকিয়ে আছে এক পাথরের দরজা, যার গায়ে খোদাই করা ফুলের নকশা ঠিক তার বাগানের ফুলগুলোর মতো। ঝিলমিল হাত রাখতেই দরজাটা খুলে গেল। ভেতরে জলজল করছে সোনার ফুল। এক অদ্ভুত আলোয় ভেসে যাচ্ছে চারপাশ। ফুলের গলা থেকে এলো নরম সুর। এই রাজ্যের সুখ সমৃদ্ধি টিকে আছে কেবল যতদিন কেউ ভালোবাসা দিয়ে ফুলকে লালন করবে। রাজারানী ভুলে গেছেন, কিন্তু তুমি মনে রেখেছ, তাই আমরা তোমায় আমাদের রহস্য জানালাম। ঝিলমিল তখন বোঝে এই জাদু ফুল কোনো ধন নয়, বরং ভালোবাসা আর যত্নের প্রতীক। সে ফুলটি তুলে নেয় না, শুধু মাথা নত করে মনে মনে বলে, তোমাদের যত্নই আমার রাজ্যের আসল সম্পদ। ফিরে এসে সে প্রতিদিন আরও যত্নে বাগানের ফুলগুলো জল দিতে লাগলো। কয়েকদিনের মধ্যেই রাজ্যের মাঠে ফল, নদীতে মাছ, আর মানুষের মুখে হাসি ফিরে এলো। রূপনগর আবার ভরে উঠল আলোয়, আর রাজপ্রাসাদের বাগান হয়ে উঠল আশীর্বাদের বাগান। গল্পের শিক্ষা, ভালোবাসা আর যত্নই সবচেয়ে বড় জাদু, যা মানুষ, ফুল আর পুরো পৃথিবীকে সুন্দর করে তোলে।